রেকর্ড পরিমাণে সমরাস্ত্র আসছে বাংলাদেশে। বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনীর চেয়ে এবছর সমরাস্ত্র ক্রয়ের দিক থেকে অনেকটা পিছিয়ে থাকবে বাংলাদেশ নৌবাহিনী। তার কারণ সাম্প্রতিক বছরগুলোতে নৌবাহিনীর জন্য একাধিক সামরিক ঘাঁটি তৈরি করা হয়েছে, ফলে বাজেটের একটি বড় অংশ ব্যয় হয়েছে। তারপরেও গুরুত্বপূর্ণ কিছু সমরাস্ত্র পাবে বাংলাদেশ নৌবাহিনী। 2024 সালে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনী কি কি সমরাস্ত্র পাবে চলুন জেনে নেওয়া যাক। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম ব্যালিস্টিক মিসাইল অর্ডার করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী 2018 সালে ব্যালিস্টিক মিসাইল ক্রয়ের আলোচনা শুরু করে, তবে ভারী এবং গুরুত্বপূর্ণ সমরাস্ত্র হওয়ার কারণে দীর্ঘ সময় যাবৎ অপেক্ষা করতে হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর টার্গেটে ছিল চীন এবং তুরস্কের ব্যালিস্টিক মিসাইল। অনেক হিসাব নিকাশ করে শেষ পর্যন্ত তুরস্কের বুরা ব্যালিস্টিক মিসাইল অর্ডার কনফার্ম করে। বিষয়টি তুরস্কের একাধিক সংস্থা থেকে নিশ্চিত করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী 2023 সালে বুরা ব্যালিস্টিক মিসাইল ডেলিভারি পাবে বলে আশা করা হচ্ছিল, তবে বিশেষ কিছু কারণে তা সম্ভব হয়নি। বিশেষ করে তুরস্কের সমরাস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান নিজ দেশের সমরাস্ত্র ঘাটতি পূরণ করতে হিমশিম খাচ্ছে। পাশাপাশি রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য ব্যস্ত সময় পার করছে। বাংলাদেশ সেনাবাহিনী 2024 সালে 400 কিলোমিটার রেঞ্জের বুরা ব্যালিস্টিক মিসাইল ডেলিভারি পাবে বলে আশা করা হচ্ছে। এখানে উল্লেখ্য, বাংলাদেশ সেনাবাহিনী 300 কিলোমিটার রেঞ্জের বুরা ব্যালিস্টিক মিসাইল কিনলেও এর সর্বোচ্চ রেঞ্জ হবে 400 কিলোমিটার। বাংলাদেশ সেনাবাহিনী প্রাথমিকভাবে এক ব্যাটারি, তারপর পর্যায়ক্রমে এক রেজিমেন্ট পূর্ণ করবে। ভবিষ্যতে দেশের মাটিতে তৈরি করার পরিকল্পনা রয়েছে, যা জাপানের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়। এই মুহূর্তে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ সমরাস্ত্র হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বাংলাদেশ সেনাবাহিনী 2024 সালে বহুল কাঙ্ক্ষিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত করবে। বাংলাদেশের এই মুহূর্তে কোনো মিডিয়াম রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই, যার ফলে বড় ধরনের হুমকির মুখে রয়েছে বাংলাদেশের আকাশ সীমা। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় তাই প্রতিরক্ষা দপ্তর শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অর্ডার করে। 2019 সাল থেকে এই বিষয়ে ব্রিটেন, তুরস্ক এবং চীনের সঙ্গে আলোচনা করে আসছে। পরবর্তীতে তুরস্কের হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অর্ডার করে। বাংলাদেশ সেনাবাহিনী এক রেজিমেন্ট অর্ডার করেছে। বিষয়টি নিশ্চিত করেছে তুরস্ক। বাংলাদেশ সেনাবাহিনী 2024 সালে হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ডেলিভারি পাবে। এর রেঞ্জ হবে 25 থেকে 50 কিলোমিটার পর্যন্ত। বাংলাদেশের অন্তত 3টি বিভাগীয় অঞ্চলকে সুরক্ষা দিতে সক্ষম তুরস্কের এই হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বাংলাদেশ সেনাবাহিনী একাধিক সমরাস্ত্র 2024 সালে ডেলিভারি পাবে। তাদের মধ্যে রয়েছে বুরান আর্টিলারি সিস্টেম। এটি তুরস্কের তৈরি একটি বিধ্বংসী কামান। বিখ্যাত এই কামান প্রাথমিকভাবে চলতি বছরে এক রেজিমেন্ট ডেলিভারি পাবে। এছাড়াও জার্মানির তৈরি ওয়ারেলিকন এয়ার ডিফেন্স গান পাবে অন্তত 2 ইউনিট। এটি এই ক্যাটাগরিতে পৃথিবীর অন্যতম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। রাডার সিস্টেম হিসেবে পাবে একাধিক রাডার। ফ্রান্স থেকে রাডার সিস্টেম ক্রয় করেছে, যা চলতি বছরেই ডেলিভারি পাবে। পাশাপাশি ডেলিভারি পাবে রাশিয়ার তৈরি অন্যতম সেরা বিখ্যাত AK-15 অ্যাসাল্ট রাইফেল। বাংলাদেশ সেনাবাহিনী প্রাথমিকভাবে 4000 এই ধরনের বিখ্যাত অ্যাসাল্ট রাইফেল অর্ডার করেছে। 2023 সালেই ডেলিভারি দেওয়ার কথা ছিল, কিন্তু যুদ্ধের কারণে রাশিয়ার পক্ষে তা সম্ভব হয়নি। সমরাস্ত্র ক্রয়ের ক্ষেত্রে পিছিয়ে নেই বাংলাদেশ বিমান বাহিনী। এবছর উল্লেখযোগ্য পরিমাণে সমরাস্ত্র ডেলিভারি পাবে। তার মধ্যে উল্লেখযোগ্য হল বাংলাদেশ বিমান বাহিনীর জন্য পূর্বে অর্ডার করা C-130 যে সামরিক পরিবহন বিমান। বাংলাদেশ বিমান বাহিনী ব্রিটেন থেকে এই ধরনের 5টি পরিবহন বিমান অর্ডার করেছিল। 4টি ইতিমধ্যে ডেলিভারি পেয়েছে। 5মটি ইতিমধ্যে প্রস্তুত এবং শীঘ্রই ডেলিভারি দিবে।